দিন আগেকার কথা। এক ছিল অপরূপ রাজ্য, সেখানে ছিলেন এক রাজা ও এক রানী। তাদের কোনো ছেলে মেয়ে ছিল না। রানীর ছিল দয়ায় ভরা প্রাণ, মায়ায় ভরা মন, সবাই তাকে ভালোবাসত। সেদিন এক ভরা পূর্ণিমা রাতে রানী তার প্রাসাদের খোলা জানলা দিয়ে বরফ ঢাকা পাহাড়গুলোর দিকে চুপটি করে তাকিয়েছিলেন। সাদা তুষারের উপর জ্যোৎস্নার কি সুন্দর রং ধরেছে। কি দেখছি, রূপোর মতো ঝকঝকে একটি তুষার মালা আমার দিকে এগিয়ে আসছে কেন? আরে, তুষার মালাটা যে আমার কোলে এসে পড়লো। একটু আদর করি। ও মা, ভারী মজা তো। আমার আদর পেয়ে জ্যোৎস্না মাখা ফুটফুটে একটি মেয়ে হয়ে গেল তুষার মালা। তুষার মালা, তুষার মালা, আয় রে আমার বুকে, ফুলো ফুলো গাল দুটি তোর লাল গোলাপের ফুল, মাথা ভরা কোকড়ানো তোর সোনা রঙের চুল, চাঁদের হাসি ছড়ছে যে তোর মিষ্টি মধুর মুখে, আয় তোকে আয় চুমু দে, বুকে আমার তুলে নে, এমনটি আর দেখিনি, তোকে নিয়ে সারা জনম থাকবো মনের সুখে। শুনুন শুনুন ভাই, করি নিবেদন, রাজার হুকুম আজ করি বর্ণন। এ রাজ্যে কেউ আজ রাঁধবেন না, সবার নিমন্ত্রণ রাজবাড়িতে, কেউ যেন ভুলবেন না। কি মজা, কি মজা, কি মজা। মজা রে 100 মজা, মজা রে 1000 মজা, মজা রে লক্ষ মজা। সব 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 আয় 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 ফিরে যা, পেটায় হোক যায় ঢাক, পেটে আর জায়গা না থাক, খাওয়া ছেড়ে কেউ তো উঠবো না গো না। এই খাই গরম কাবাব, এই খাই ঠান্ডা মিঠাই, কাটলে পরোটা, ঢক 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 শরবত খাই। পেটায় হোক যায় ঢাক, পেটে আর জায়গা না থাক, খাওয়া ছেড়ে কেউ তো উঠবো না গো না, খাওয়া ছেড়ে কেউ তো উঠবো না গো না, খাওয়া ছেড়ে মালা, তুষার মালা, আয় রে আমার বুকে। আমার মিষ্টি মা, তোমার নেই তুলনা, মায়ের কোলে ঝাঁপিয়ে পড়ে মিষ্টি চুমুয়ে গালটি ভরে শুধুই বলে মা গো আমায় আদর করো না। আমার মিষ্টি মা, তোমার নেই তুলনা। তুষার মালা, তুষার মালা, আয় রে আমার। কিন্তু এত সুখ রানীমায়ের সইল না। তুষারমালা যখন 6 বছরের, তখন তিনি হঠাৎ একদিন চলে গেলেন এ পৃথিবী ছেড়ে। দুঃখে কাঁদল সারাটা রাজ্য। তুষারমালা সারাদিন একা একা থাকে আর মায়ের কথা ভাবে। তুষারমালা, তুষারমালা, আয় রে আমার বুকে। রাজামশাই ওর দুঃখ দেখে অনেক দেশ খুঁজে একদিন নিয়ে এলেন এক পরমা সুন্দরী নতুন রানী।
তুষারমালা ভারী খুশি। আমার নতুন মা রূপের নেই তুলনা, নতুন মাকে জড়ে ধরে দিন কাটাবো হল্লা করে, যখন তখন বলবো মা গপ্প বলো না। আমার নতুন মা রূপের নেই তুলনা। ওই তো আমার নতুন মা এসে গেছে, কি মজা। নতুন মা আমায় আদর করো। এই মেয়ে, কোল থেকে নামো, তোমার সাজগোজ খারাপ হয়ে যাবে। নামো বলছি। কে তুমি? কোথায় থাকো? আমি তুষারমালা। তুষারমালা? হো, তুমি সেই সুন্দরী তুষারমালা। চলো না মা, আমরা ফুলবাগানে খেলা করি। তোমার সাজগোজটাতে একটুও খারাপ হবে না, দেখবে। চলো, আমি বাগানে কত ফুল ফুটিয়েছি, তোমার যেটা পছন্দ হবে সেটাই তোমায় তুলে দেব। থামো, আমি এখন আমার হীরের আয়নার সঙ্গে কথা বলবো, খুব গোপন কথা, আমি ছাড়া কেউ শুনবে না। তুমি এখন যেখানে খুশি যেতে পারো। তাহলে আমি এখন ফুলবাগানে যাই, তুমি কিন্তু তাড়াতাড়ি এসো। বেশি দেরি করলে প্রজাপতিগুলো সব ঘুমিয়ে পড়বে। তুমি কিন্তু এসো, কেমন? ও আয়না কথা কও, সাড়া দাও, বলে যাও, এ জগতে সবচেয়ে রূপসীটিকে, সে কোথায় থাকে? সত্যের দর্পণ আমি, চিরসত্য যে আমার বাণী, এ জগতে সবচেয়ে রূপসী যিনি, এই রাজপ্রাসাদে নতুন রানী যে তিনি। শুনলে তো তুষারমালা, শুনলে তো? এই জগতে সবচেয়ে রূপসী কি? তুমি যতই রূপের দেমাক দেখাও, আমার চেয়ে সুন্দরী মোটেই তুমি নাও। বাগানে ফুটলো কত ফুল, এসো না গান জানা বুলবুল। বাগানে ফুটলো কত ফুল, এসো না গান জানা বুলবুল। আনন্দ আর খুশির সুরে ভরাও সবার প্রাণ, চুলবুল যাও না গেয়ে গান। ও খুকো তুষারমালা, ডাকলে পরে তুমি, দূরে কি থাকতে পারি আমি? বলো না, শুনবে কি গান তুমি? মাসা সা মা পা ধা, নাকি নি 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 সা রে রে গা মা, ধা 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 নি সা নি ধা পা ধা নি, ধা পা মা গা পা মা। নীলাকাশ রোদেতে ঝলমল, এসো না প্রজাপতির দল। আনন্দ আর খুশির রঙে ভরা সবার প্রাণ, আরো কিছু রং আমাকে দাও না তুমি দান। ও কুকু তুষারমালা, মিষ্টি তোমার ডাকে, সারা কি না দিয়ে কেউ থাকে? বলো না, নেবে কি রং তুমি? লাল, নীল, সবুজ না সাদা? এমনি করে ফুল, পাখি, প্রজাপতি আর আকাশ ভরা আলো নিয়ে বড় হয়ে উঠতে লাগলো তুষারমালা। সেদিন হঠাৎ ফুলবাগানের সবাই ওর দিকে চেয়ে অবাক হয়ে বলে উঠল, ও তুষারমালা, জানো কি বুঝতে তুমি পারো কি? তোমায় কি সুন্দর দেখতে এখন হয়েছে। ও তুষারমালা, জানো কি সোনালি রোদ তাকিয়ে তাকিয়ে দেখে তোমার চুল, গান শুনে যে গান ভুলে যায় গান জানা বুলবুল। গোলাপ দেখে পাপড়িটি তার, গোলাপ ফুলে নেই যে গান, তোমার ঠোঁটে রয়েছে তোমায়
তোমায় কি সুন্দর দেখতে এখন হয়েছে ও তুষার মালা জানো কি আকাশ তোমার দু চোখ দেখে আজকে হলো চোখ প্রজাপতি অবাক হয়ে দেখে তোমার বাতাস তো নেই বনের পাতায় দুলিয়ে দেবে বলেই তোমায় আজকে সেজে হয়েছে ও তুষার মালা জানো কি বুঝতে তুমি পারো কি তোমায় কি সুন্দর দেখতে এখন হয়েছে ও তুষার মালা জানো কি ওরা ফুল দেখেছি, ওরা ফুল বলছি ওই তুষারমালা আমার চেয়ে সুন্দরী নয়, কিছুতেই না। এইটি সত্যি, এতে কোনো ভুল নেই। আয়নাকে একবার জিজ্ঞেস করে জেনে নি, শুনি ও কি বলে। শোকের দর্পণ আমি, চির সত্য যে আমার বাণী, এ জগতে সবচেয়ে রূপসী যিনি, এই রাজপ্রাসাদে তুষার মালা যে তিনি। এ হতে পারে না কোনো মতে, আমার চেয়ে সুন্দরী কেউ থাকবে না এই জগতে। কিছু করতেই হবে, কিছু করতেই হবে, কিছু করতেই হবে। আমায় ডাকছিলেন মা? হ্যাঁ, এতক্ষণে সুন্দরী তুষারমালার রানীর কাছে আসার অবসর হলো। যাকে আজ থেকে রান্নাঘরের বাসনকোসন তোমাকে মাজতে হবে। সারাদিন ফুল বাগানে ফুলের পরাগ মেখে ফুটফুটে হয়ে ঘুরে বেড়ালে চলবে না, বুঝেছ? বেশ তো মা, দেখো না আমি কেমন সব ঝকঝকে করে পরিষ্কার করে দিই। থামো, আমার কথা এখনো শেষ হয়নি। খদ্দর ঝাড়পোঁছ করতে হবে, উনুনে কয়লা দিতে হবে। আগুনের তাতে গায়ের রং কালো হয়ে যাওয়ার ভয়ে হাত গুটিয়ে বসে থাকা চলবে না। বেশ তো মা, এখন থেকেই শুরু করি। রান্নাঘরে যাই। ও তুষার মালা শোনো না। কে কে কথা বলছে? আমি কাঁচের থালা। বারে, রাজবাড়ির রান্নাঘরের কাঁচের থালা যে মানুষের মতো কথা বলতে পারে, জানতাম না তো। কি মিষ্টি তোমার গলা। শুধু আমি না, তোমার জন্য আমরা সবাই মানুষের মতো কথা শিখেছি। শোনো শোনো তুষার মালা বলছি আমি কাঁচের থালা, তোমায় ধুতে হবে না নাকি। আমি ঘর করিয়ে কলে গিয়ে নিজে যাব নিজেকে। আমরা চামচ আমরা বাটি নিজে দেবো নিজের কাঠি। আমরা চামচ আমরা বাটি নিজে দেবো নিজের কাঠি। আমরা সবাই ময়লা কালো কাঠের কয়লা, নিজেরা ওই উনুনে আগুন হয়ে করবো যে গনগন। তোমাকে কয়লা ছোবা নেই কো প্রয়োজন। ও তুষার মালা, ও তুষার মালা, তুমি সবার সেরা সুন্দরী কামানি। তোমায় গুরু বা করবে কেমন করে হিংসুটে ওই রানী। আমি মহারানী, আমার হুকুমে আজকে 3 মাস হলো তুষারমালা রান্নাঘরে ঝিয়ের কাজ করে যাচ্ছে। তবু যেন মনে হচ্ছে দিনে দিনে মেয়েটা আরো সুন্দরী হয়ে উঠছে। না, এই নিশ্চয়ই আমার চোখের ভুল। আয়নাকে একবার জিজ্ঞেস করে জেনে নি, শুনি ও কি বলে। শোকের দর্পণ আমি, চির সত্য যে আমার বাণী, এ জগতে সবচেয়ে রূপসী যিনি, এই রাজপ্রাসাদে তুষার মালা যে তিনি। এ হতে পারে না।
হবে আমাকে, ওই তুষার মালাকে এই পৃথিবী থেকে সরতেই হবে, তাকে মরতেই হবে। জলহাত, হুকুম করুন মহারানী। তোমার রোজগার কেমন? আমি দুবেলা পেট ভরে খেতে পাই না রানীমা। তোমার পেট ভরবে, সব হবে। তুমি সোনা চাও, মতি চাও, হিরে চাও, সব পাবে। আপনি আপনি গরিবের মা, আপনি দুঃখীর মা। দিন দিন পায়ের ধুলো দিন। না না, তুমি আমার পাছো না। তোমার হাতের ময়লাতে আমার ফর্সা পা কালি হয়ে যাবে। তাহলে ওই পোশাকটা ছুঁই? না না না, ময়লা লাগা পোশাক আমি পরি না, আগুনে পুড়িয়ে ফেলি। শোনো, তোমায় একটা কাজ করতে হবে। বলুন বলুন, কি কাজ? আমার একটা মেয়ের বুকের কলজে চাই। একটা মেয়ের কলজে? হ্যাঁ, একটা মেয়ের কলজে, তার নাম তুষারমালা। ওই ওই ফুলের মতো সুন্দরী তুষারমালা? চুপ করো বেয়াদব, ও আমার চাইতে সুন্দরী নয়। না না, ও আপনার নখের যোগ্য নয়। এই না এই না, আমার এই হাতের যে মতি চুড়ি রয়েছে, এটা তোমাকে আমি আগাম দিলাম। তুষারমালাকে ওই সবুজ পাহাড়ের ধারে বেড়াতে যাবার নাম করে নিয়ে যাবে, ওইখানে বার করে নেবে ওর কলজেটা। আমি আপনার হুকুমের দাস মহারানী মা। আর শোনো, ওর কলজেটা এনে দিলে আমি তোমাকে যা দেব বলেছি তার চাইতে অনেক বেশি ধন দৌলত তুমি পাবে। আর না পারলে নিজের মুন্ডুটা নিজে কেটে আমার পায়ের তলায় প্রণামী দিয়ে যাবে। চলো যাই বেড়াতে ঝিনুকের পাহাড়ে, ঝর্ণার জলে ভরা নদীটার ওপারে। চলো যাই বেড়াতে। কি মজা নদীর ধারেতে হবে চড়ুই ভাতি, বন্ধু তুমি হবে খেলার সাথী, বন্ধু তুমি হবে খেলার সাথী। বন্ধু? বন্ধু কি করে হব? আমি যে তোমার চেয়ে অনেক বড়। তাতে কি? এসো এসো আমার সাথে খেলা করো, তুমি পক্ষীরাজ ঘোড়া হয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোড়া জলদি চল, তোকে পেট ভরে খেতে দেব গাছ পাকা ফল। বাহ, কি সুন্দর জায়গা। হ্যাঁ, দেখে নাও, শেষবারের মতো দেখে নাও। বন্ধু, তোমার হাতে ছুরি কেন? তুমি কি আমাকে মেরে ফেলতে চাও? তাই তো চেয়েছিলাম তুষারমালা, কিন্তু কিন্তু পাচ্ছি কই? না পারার কি আছে? তোমার ইচ্ছেটা এতক্ষণ আমায় জানাওনি কেন? জানো তো, পড়ার বইতে লেখা আছে বন্ধুর জন্য বন্ধুকে সব করতে হয়। এই আমি তোমার সামনে এসেছি, কই ছুরি মারো। মারছো না কেন? মারো না। আমি তোমার বন্ধু নই। আমি জল্লাদ। মহারানীর হুকুমে তোমার এই কলজেটা নিয়ে যাওয়ার জন্য তোমাকে আমি ভুলিয়ে নিয়ে এসেছি। তুমি পালাও তুষারমালা, পালাও, এই রাজ্যে থেকো না। কিন্তু তা কি করে হয়? আমার কলজেটা না পেলে রানীমা যে তোমায় ফাঁসি দেবেন। আমায় বাঁচাতে তুমি কেন মরবে বন্ধু? আমি না হয় একটা বুনো শুয়োর মেয়ে, তার কলজিটা তোমার বলে হিংসুটে মহারানীকে দেখাবো। তুমি আর এই রাজ্যে থেকো না, পালাও পালাও। কত দূরে সে যে গেলাম কি জানি, কত পথ পেরিয়ে
স্থল পদ্মের ফুল তোরা 5-6 জনে আয় নরম বলি সৈমের মাথায় কন্যা যে ঘুম যায় ও ঝুমকলতা লতি পড়ে দেনা ফুলের মশারি করে ও দক্ষিণ বাতাস ঝির ঝিরিয়ে আয় কন্যা যে ঘুম যায় কন্যা যে ঘুম যায় কন্যা যে ঘুম যায়। সুন্দর সকাল হয়েছে। এবার ঝর্ণার জলে হাত মুখ ধুয়ে গাছের ফল খেয়ে আবার পথ চলা শুরু করব। বাড়ি কি চমৎকার একটা বাড়ি! ছোট ছোট জানলা ছোট দরজা ছোট বাড়ি যাই তাড়াতাড়ি কে জানে কজন পুতুল থাকে এখানে মজা লাগছে ভারী মজা লাগছে ভারী। কিন্তু কেউ তো এখানে নেই, সব গেল কোথায়? ওই তো রান্নাঘর, আমি তো রান্নাঘরের সব কাজ জানি। এদের এখানেই থাকবো, সব কাজ করব। রান্নাঘরে আবার আছে 7টি থালায় খাবার তোমরা রাগ করো না ভাই আমি একটু যদি খাই এবার ছোট্ট সিঁড়িটা দিয়ে দোতলাতে যাই। এসে গেছি পায় পায় ছিমছাম খিটখাট দোতলার ঘরটায় ছোট ছোট খাট পাতা পাশাপাশি 7খানা ধবধবে চাদরের সুন্দর বিছানা একটু গড়াই একটু গড়াই বড় মানুষ আমি তাই আমার জন্যে চাই পুরোপুরি 7খানা বিছানায়। ভাঙরে পাথর ভাঙ ভালো রত্ন অনেক চাই ভাঙরে পাথর ভাঙ ভালো রত্ন অনেক চাই এই 7 বামনের রত্ন খনির তুলনা যে নাই এই 7 বামনের রত্ন খনির তুলনা যে নাই এই ভাঙরে পাথর ভাঙ আরো রত্ন অনেক চাই পেয়েছি ওই অজগর সাপের মাথার মণি পেয়েছি খুশি বেড়াল চোখের তারার মণি পেয়েছি টকটকে লাল চুনির মালা পেয়েছি টকটকে লাল চুনির মালা আমরা খুশি তাই এই ভাঙরে পাথর ভাঙ আরো রত্ন অনেক চাই ভাঙরে পাথর ভাঙ আরো রত্ন অনেক চাই বাজলো ছুটির ওই ঘন্টা আনন্দে ভরে গেল মনটা ও বাজলো ছুটির ওই ঘন্টা আনন্দে ভরে গেল মনটা চল তাড়াতাড়ি ফিরে যাই বাড়ি হাত মুখ ধুই পেট চুই চুই সেরে নি ভোজনটা আমরা 7টি ভাই আমরা খেটে খাই লম্বায় সব 2 হাত হলো বয়স অনেকটাই কারোর হয়নি বিয়ে কেন গো? 7 হাত কোণে আমরা চেয়েছিলাম তাই আমি যে বড় দাদা আমার চুল দাড়িটা যে সাদা আমার কোট পাতলুন ছোট হলেও কোট পাতলুন ছোট হলেও দুঃখো আমার নাই আমি হলাম মেজো দাদা আমি হলাম মেজো দাদা আমার নাকটা হলো যে খাদা আমার নাকটা হলো যে খাদা আমি বেগুন গাছে কাঁকড়ি দিয়ে আমি
আমি বেগুন গাছে আঁকড়ি দিয়ে বেগুন তুলে যাই, বেগুন তুলে যাই, বেগুন তুলে যাই, ও বেগুন তুলে যাই। আমি দেশে জো দাদা, আমি দেশে জো দাদা, আছি একটু বোকা হাদা, আমি দেশে জো দাদা। আমি ছোট্ট মানুষ, তাই তো দিনে সবার চুরুট খাই, সবার চুরুট খাই। আমি দেশে জো দাদা, আমি দেশে জো দাদা। আমি যে ন দাদা, সাদি সাগা মা পদ পসনি দানি পদ। আমি যে ন দাদা, আমি ছোট্ট গলার শির ফুলিয়ে ছোট্ট গলার শির ফুলিয়ে টপ্পা খেয়াল গাই। আমি যে ন দাদা, সতি সগম পদ পসনি দানি। আমি যে ন দাদা। আমি যে ফুল দাদা, সবাই বলে আমি গাধা। আমি যে ফুল দাদা, সবাই বলে আমি গাধা। আমি যে ফুল দাদা। আমি ছোট্ট হাতে মুগুর ভাজি আর শোলা তাড়াই, ও হার শোলা তাড়াই। ছোট্ট হাতে মুগুর ভাজি আর শোলা তাড়াই, ও হো আর শোলা তাড়াই। আমি নতুন দাদা, সবাই বলে কপাল চাঁদা। আমি নতুন দাদা, ঘোপটা আমার, ওহো ঘোপটা আমার পাগড়ি করে মাথাতে জড়াই, মাথাতে জড়াই। আমি নতুন দাদা, সবাই বলে কপাল চাঁদা। আমি নতুন দাদা। আমি যে ছোর দাদা, পত্র লিখি গাদা গাদা। আমি যে ছোর দাদা, মেটে লোকের লম্বা পড়তে পালায় যে সবাই, পেটে লোকের লম্বা পড়তে পালায় যে সবাই। আমি যে ছোর দাদা। এই তো বাড়ি পৌঁছে গেছি। ভাইরা, তোমরা সব দাঁড়িয়ে দেখছো কি? ওই চৌবাচ্চার জলে গিয়ে হাত মুখ ধুয়ে এসো, যাও। মরিয়েছে আমাদের কবি ছোর দাদা, চৌবাচ্চার জলে পড়ে হাবুডুবু খাচ্ছে, কবিতা বানাচ্ছে। কি সর্বনাশ, কি সর্বনাশ! আরে তোরা দেখছিস কি? আরে ছিপ ফেল, ছিপ ফেল। ফেল, এবার এই বড়শিটা মুখে লাগা। না, এবার আস্তে আস্তে টেনে একেবারে জল খেয়ে ছোটদার পেট ফুলে হলুদ ঢোর। উফ, প্রথমেই একটা বাধা হলো, আজ নিশ্চয়ই কিছু একটা ঘটবে। আমাদের বাড়ির সদর দরজাটা না হাঁটু করে খোলা কেন? আজ নিশ্চয়ই কিছু ঘটেছে। কি হলো, কাঁদছিস কেন? না, কাঁদবে না, আসবে। দাদা গো, আমাদের রান্নাঘরে সব খাবার সাবার। দাদা রে, সব খাবার হলো সাবার, সব খাবার হলো সাবার। কি খাবো ও দাদা ভাই, কি খাবো ও দাদা ভাই? পেটেতে হায় রে এখন কেলে ছুঁচো মারছে যে দন। দাদা গো, মিষ্টি কথার তরকারি দাও, মিষ্টি কথার তরকারি দাও। হাওয়াই শুধু খাই, হাওয়াই শুধু খাই। থামো, চলো পা টিপে টিপে দোতলায় উঠি, দেখা যাক ঘরে কেউ এসেছে কিনা।
সাবধানে পালিও। আবার দেখো কেউ যেন আবার ঠ্যাং ভেঙে ফেলো না। দাদা, কি দুপাটি মেয়েদের চপ্পল। দাদা, কি হলো? একটা পরমা সুন্দরী মেয়ে আমাদের 7টা খাট জোর করে ঘুমোচ্ছে। চুপ চুপ, ওকে জাগিয়ে কাজ নেই। আজকের মতো হাওয়াকে এইসব মেঝেতে ঘুমিয়ে পড়ো, পরে ওর সম্বন্ধে জানা যাবে। পরদিন তুষারমালা ঘুম থেকে জেগে উঠে 7 বামনকে সব কিছু খুলে বললে। শুনে ওদের চোখের জল আর শেষ হয় না। ওরা বললে, আজ থেকে তুমি আমাদের এখানেই থাকবে। তুমি হলে আমাদের একটি বোন, আর আমরা হলাম তোমার 7টি বামন ভাই। আমি কিন্তু রান্না বান্না করব, ঘর কন্যা গুছিয়ে দেব। আমরা 7টি ভাই, আমরা খেটে খাই। আজ লম্বা একটি বোন পেয়েছি, মন ভরেছে তাই। আজ লম্বা একটি বোন পেয়েছি, মন ভরেছে তাই। আজ লম্বা একটি বোন পেয়েছি, মন ভরেছে তাই। বেশ কিছুদিন কেটে গেল। এদিকে একদিন রানী তার আয়নাকে জিজ্ঞেস করে শুনল, সত্যের দর্পণ আমি, চির সত্য হে আমার বাণী। এ জগতে সবচেয়ে রূপসী যিনি, 7 বামন ভাইয়ের বোন, তুষারমালা যে তিনি। তুষারমালা এখনো বেঁচে? জল্লাদ তাহলে আমাকে ঠকিয়েছে। আগে আমি ওর গর্দান নেব, তারপর এক। বুড়ি থুথুরি আপেল वाली সেজে তুষার মালাকে একটা বিষ মাখানো আপেল খাইয়ে তবে আমি জলগ্রহণ করব। আমি আপেল वाली এলাম তোমার কাছে, ঝুলিতে টুকটুকে লাল মিষ্টি আপেল আছে, ঝুলিতে টুকটুকে লাল মিষ্টি আপেল আছে। নাও গো মেয়ে নাও, যত খুশি খাও। নাও গো মেয়ে নাও, যত খুশি খাও। না বুড়ি মানে বারো পাইনি, আমাকে থাকতে হবে ঘরের ভিতরে। তুমি আমায় বুড়ি মা বলে ডাকলে। কতদিন মা ডাক শুনিনি, আমার বুকটা জুড়িয়ে গেল। জানো জানো, আমার একটা মেয়ে ছিল, সে আমায় ছেড়ে কোথায় কোন জঙ্গলে থাকে, আজ তাকে খুঁজে পাইনি। আহা মা, তাহলে তুমি আমাকে তোমার মেয়ে বলে ভেবো। আমার মেয়ে তুমি, আমার যে কি আনন্দ, কিন্তু কি অপরাধী বাছা তুমি ঘরের ভেতর বন্ধ। রানী মার বিষ নজরে পড়ে আমি রই 7 বামনের ঘরে, কখনো যাই না এ ঘর ছেড়ে। তাহলে তো ওই রানী ভারী শয়তানি, তাহলে তো ওই রানী ভারী শয়তানি। বাছারে বাছা, তোমার কষ্টে বুক যে ফেটে যায়, প্রাণ করে হায় হায়। তোমাকে আর কি দেব, তুমি বরং এই লাল টুকটুকে আপেলটাই নাও। বেশ তো মা, ওই জালনা দিয়েই দাও। কেমন খেতে, খুব মিষ্টি না? চমৎকার, কি মিষ্টি আপেল মা। উফ, কিন্তু কিন্তু এ কি হলো, আমার বুক জ্বলছে, আমার মাথা
সাতটি ভাই আমরা খেতে খাই, আজ লম্বা একটি বোন পেয়েছি মন ভরেছে তাই, আমরা সাতটি ভাই আমরা খেতে। দেখি তুষারমালা যে শুয়ে এখানে, কি হলো? তুষারমালা বোনটি আমাদের ছেড়ে চলে গেছে। কিছুতেই হবে না, ওকে চলে যেতে দেব না। চেহারায় আমরা ছোট্ট হলেও বুদ্ধিতে ছোট কেউ দেব না, ওকে চলে যেতে দেব না। মৃত্যুর কাছে কেউ হেরে যাব না, ওকে চলে যেতে দেব না। কফিন সেখানে তুষারমালা ঘুমাক কদিন, কোনদিন অচিন দেশের রাজকুমার আসে যদি ঘোড়ায় চড়ে, ওকে যদি পরশ করে, তাহলে পাবে সে প্রাণ, উঠবে বেঁচে ওই পরশে। বোনটি থাকো শুয়ে চোখের জলে, সাতটি ভাই কফিন দিলাম ধুয়ে। তুমি নীল আকাশের নিচে ফুল পাখি আর প্রজাপতির সাথে, এই কাচের ঘরে ঘুমাও দিনে রাতে, আমরা পালা করে সাতটি ভাই থাকবো কফিন ছুঁয়ে। বহুদিন কেটে গেল পুরোপুরি কয়েকটা বছর। প্রতিদিন পালা করে তুষারমালার কাঁচের কফিন ছুঁয়ে বসে থাকে এক একজন বামুন ভাই। ওদের প্রতীক্ষা আর ফুরোয় না, আসে না অচিন দেশের রাজকুমার। একদিন এক পশলা বৃষ্টি হয়ে গেছে, হঠাৎ শোনা গেল টকবক টকবক ছুটে যায় ঘোড়ায় আমার, টকবক টকবক ছুটে যায় ঘোড়ায় আমার। আমি অচিন দেশের এক রাজার কুমার, আমি অচিন দেশের এক রাজার কুমার। নীল পাহাড়ের দেশে আজকে গেলাম এসে, অনেক পথের শেষে টকবক টকবক ছুটে যায় ঘোড়ায় আমার। ও রাজার কুমার, এসো না ভাই এইখানে, এসো না ভাই এইখানে। অনেক বছর বসে আছি আমরা তোমার সন্ধানে, এই কফিনে আছে শুয়ে তুষারমালা বোন। তুমি করলে পরশ পাবে সে জীবন। দেখি অবাক চোখে যে এক অপরূপা মেয়ে, মানুষ এত সুন্দরী হয় ভাবতেও পারিনি। আমি মুগ্ধ এ মুখ দেখে, আমার বুক ভরানো অনুরাগে পরশ দিলাম একে। চোখ মেললাম, কি দেখলাম, একই নতুন জীবন, না নতুন মরণ। আমি রাজকুমারী, আমি রাজার কুমার, আমি রাজকুমারী,
আমি রাজার কুমার। বহুদিন পরে আজ মিলেছি আবার। আমি কোথায় ছিলাম, কোথায় এলাম, বলো না সাত ভর। সবই নতুন নতুন লাগছে কেন, যেদিক পানে যাই। এলো সেই রাজার কুমার, ভাঙালো ঘুম যে তোমার। ও বোন, আমরা তোমায় এই কুমারের হাতে দিতে চাই। এই শুভ দিন অমর করে যাই। সুখে থাকো তুষারমালা, রাজার কুমার সুখে থাকো। সাতটি বামন ভাইয়ের দেওয়া আদরে মন ভরে রাখো। সাতটি বামন ভাইয়ের দেওয়া আদরে মন ভরে রাখো। মিথ্যে কথা, মিথ্যে কথা। আমি আমি পৃথিবীর সেরা সুন্দরী। তুষারমালা, তুষারমালা মরে গেছে, ও বেঁচে নেই, ও বেঁচে নেই। রানীমা, তুমি এসেছো, আজ ভারী আনন্দের দিন, আমাদের আশীর্বাদ করো। মিথ্যে কথা, সব মিথ্যে কথা। আমি রানীও নই, তোমার মাও নই, আমি হিংসুটি, ডাইনি বুড়ি। এই আনন্দের পৃথিবীতে আমার জায়গা নেই, আমি চললাম। রানীমা যে ঝড়ের বেগে ছুটছে, ওকে ফেরাও রাজকুমার, ওকে ফেরাও। রানীমা দাঁড়ান, যাবেন না। ফিরে যাও রাজকুমার, ফিরে যাও, আমার নাগাল আর কেউ কোনোদিন পাবে না। রানীমা দাঁড়ান, যাবেন না, পাহাড়ের পাশেই খাদ পড়ে যাবেন। আমায় ফেরাতে এসো না রাজকুমার, আমি হিংসুটি, আনন্দের পৃথিবীতে আমার জায়গা নেই। এই পাহাড়ের উপর থেকে আমি ঝাঁপিয়ে পড়লাম। কেঁদো না তুষারমালা, কেঁদো না। মনে রেখো, এই আনন্দের পৃথিবীতে কোনোদিনই হিংসুটিদের জায়গা নেই। সুখে থাকো তুষারমালা, রাজার কুমার সুখে থাকো। সাতটি বামন ভাইয়ের দেওয়া আদরে মন ভরে রাখো। সাতটি বামন ভাইয়ের দেওয়া আদরে মন ভরে রাখো। কি ব্যাপার হাতে